আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মনিরুজ্জামান মনির, পেশায় একজন ফার্মাসিস্ট। দীর্ঘ ১০ বছর যাবৎ হসপিটাল ফার্মাসিস্ট হিসাবে বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য হাসপাতালে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। ফার্মাসিস্ট কেয়ার প্রেসক্রিপশন রিভিউ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের শিশুদের জ্বর, সর্দি, হাঁচি, কাশি এই রোগের ধারাবাহিক বর্ণনার আরেকটি প্রেসক্রিপশন নিয়ে হাজির হয়েছি। আজকে আমি যে প্রেসক্রিপশন সম্পর্কে আপনাদেরকে আলোচনা করব, এই প্রেসক্রিপশনটি যে রোগীর, তার নাম হচ্ছে, রোগীর নাম কাশফিয়া, রোগীর বয়স 4 বছর। হ্যাঁ, প্রেসক্রিপশনে রোগীর বডি ওয়েটটা লেখা হয়নি, তবে আমি বারবার বলবো রোগীর বডি ওয়েটটা কিন্তু খুবই জরুরি। একটা বাচ্চার ডোজ নির্ধারণের ক্ষেত্রে রোগীর বডি ওয়েটটা খুবই জরুরি। এটা একটু নিয়েই, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তার বডি ওয়েটটা একটু নিবে। এখন আমি আপনাদেরকে রোগীর প্রেসক্রিপশনটা দেখাচ্ছি। হ্যাঁ, রোগীর এখানে প্রেসক্রিপশন, রোগীর বিভিন্ন ধরনের সিমটম এখানে ডক্টর কাছে রোগী বর্ণনা করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলো ডক্টর এখানে লিখেছেন তা হলো তার ফিভার ফর 3 days, মানে তার 3 দিন যাবত জ্বর, আর অ্যাপিটাইট লস, অর্থাৎ তার ক্ষুধা মন্দা আছে, অ্যালার্জিক রাইনিটিস, মানে নাক দিয়ে পানি পড়া, নাকের মধ্যে শিরশির করা যেটাকে বলে আর কি, গলাও খুসখুস থাকতে পারে। এই ওভারঅল রোগী তার সিমটম এখানে বর্ণনা করেছেন। এখন রোগীকে যে ধরনের এই সকল সিমটম পড়াশোনার পরে যে প্রেসক্রিপশনগুলো ডক্টর করেছেন তা হলো সেফিক্সিম ডিএস। এটা একটা সেফিক্সিম গ্রুপের ওষুধ। এটা ডোজ দিয়েছেন 1.5 চামচ করে 12 আওয়ারলি, অর্থাৎ দিনে 2 বার। আর সিরাপ নাপা, এটা একটা প্যারাসিটামল গ্রুপের ওষুধ। 1.5 চামচ করে দিনে 3 বার খেতে বলেছে 5 দিনের জন্য। 3 নাম্বার ওষুধ যেটা দিয়েছে সেটা হলো সিরাপ পোগো। এটা একটা মাল্টিভিটামিন সিরাপ। এটা 1.5 চামচ করে 12 ঘন্টা পর পর 1 মাসের জন্য খেতে বলেছে আর কি। 4 নম্বর যে মেডিসিনটা লিখেছে সেটা হলো মন্টেক্স 4 মিলিগ্রাম। এটা মন্টিলুকাস গ্রুপের একটি ওষুধ। এটা বাচ্চাকে ডেইলি একটা করে চুষে খাওয়ার জন্য 30 দিনের জন্য দিয়েছে। সিরাপ ওষুধ নাম্বার 5 নাম্বার যে ওষুধটা দিয়েছে সেটা হলো ফেক্সোফিন। এটা ফেক্সোফেনাডিন গ্রুপের একটা ওষুধ। 1.5 চামচ করে 12 ঘন্টা পর পর 5 দিনের জন্য দিয়েছে। ওভারঅল আপনারা প্রেসক্রিপশনটা দেখলেন। হ্যাঁ, এই প্রেসক্রিপশন সম্পর্কে আমার কিছু পরামর্শ আমি আপনাদেরকে এখন শেয়ার করব। হ্যাঁ, যেহেতু বাচ্চার 3 দিনের জন্য জ্বর হয়েছে, 3 দিন পরেই বাচ্চাকে সরাসরি অ্যান্টিবায়োটিকে না দেওয়ার জন্য আমার বরাবরের মতো পরামর্শ থাকবে। হ্যাঁ, আপনারা অবশ্যই অ্যান্টিবায়োটিক দরকার হলে ডাক্তাররা দিবেন। সেটা ডাক্তারদেরও আমি রিকোয়েস্ট করবো যেন আপনারা অন্তত 5 দিন পর্যন্ত বাচ্চাদের জ্বর, কাশি এগুলোর অপেক্ষা করুন। আর ডাক্তাররাও টেকনিক্যালি তাদেরকে কাউন্সিলিং করে বোঝাবেন যে 5 দিন না হলে তাদের অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত না। এক্ষেত্রে বিশেষ করে যারা লোকাল ডাক্তারের কাছে যান, বিশেষ করে হাতুড়ে ডাক্তার বা বিভিন্ন ডিসপেন্সারি থেকে ওষুধ নিয়ে থাকেন, এক্ষেত্রে তারা তাদের বাচ্চাদের একটু ক্ষতি করে ফেলেন যে 5 দিনের আগেই তারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব যে অন্তত 4 থেকে 5 দিন দেখেন যে আপনার বাচ্চার জ্বর পড়ছে কিনা। হ্যাঁ, 5 দিন পরে যদি ধরেন জ্বর পড়ে যায়, মাঝে মধ্যে আসছে, এক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক এড়িয়ে চলুন। আপনারা নিয়মিত প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, ইনশাল্লাহ সেরে যাবে। আর যাই হোক, এখানে বাচ্চাদের ডোজটার যে ব্যাপার কথা বলা হয়েছে, 1.5 চামচ করে দিনে 2 বার, 12 আওয়ারলি। 4 বছরের বাচ্চা, 17 কেজি ওয়েট। হ্যাঁ, এটা ভালো আছে, একদম এক্সাক্ট ডোজই আছে। হ্যাঁ, প্যারাসিটামল 1.5 চামচ করে ডেইলি 3 বার। এক্ষেত্রে আমার সেই পূর্বের পরামর্শ, সেক্ষেত্রে আপনি বাচ্চার প্যারাসিটামল ওষুধটা 6 ঘন্টা পর পর খাওয়ান, দেখবেন যে আপনি ভালো ফিডব্যাক পাবেন। সেক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিক না খাওয়ানো লাগতে পারে, যেহেতু আপনি জ্বরের জন্যই মূলত আপনার বাচ্চার অ্যান্টিবায়োটিকটা দিচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি প্যারাসিটামলটা 6 ঘন্টা পর পর খাওয়ান, তাহলে আপনি বাচ্চার জন্য ভালো ফিডব্যাক দিবেন। আর পোগো মাল্টিভিটামিন সিরাপ, এটা ডক্টররা সাধারণত বাচ্চাদের জ্বর আসলে দিয়ে থাকে, যে তাদের কত খাবারের রুচি থাকে না, রুচির জন্য আপনার বাচ্চা যদি না খায় তাহলে আপনি মাল্টিভিটামিন সিরাপ খাওয়াতে পারেন।
মন্টেক যে মন্টিলুকাস জাতীয় ওষুধটা দিয়েছে, এটা চুয়েবল ট্যাবলেট হিসেবে খাওয়া যায়, আপনি পানি দিয়েও খেতে পারেন। হ্যাঁ, আপনার বাসায় যদি হাসি কাশিটা একটু বেশি হয় বা জমে থাকে, আপনি সেক্ষেত্রে মন্টিলুকাস খাওয়াতে পারেন। এর জন্য আমার পরামর্শ হলো আগেই মন্টিলুকাস খাওয়ানোর দরকার নাই। যদি আপনি একটা কাশির ওষুধ, কিটোটিফেন জাতীয় ওষুধ খাওয়াতে পারেন 4-5 দিন 7 দিনের জন্য, এটাই বেটার। আর যেটা অ্যান্টিহিস্টামিন, যেহেতু অ্যালার্জিক রাইনাইটিস, নাকে সর্দি বা গলার মধ্যে খুশখুশি এটা আছে, এটা আপনি হেক্সামিন খাওয়াতে পারেন বা অন্য অ্যান্টিহিস্টামিন খাওয়াতে পারেন। ওভারঅল এখানে যে প্রেসক্রিপশন আছে, এই প্রেসক্রিপশনটা সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম। আমি নিজ থেকে কোনো কিছু আপনাদেরকে পরামর্শ দিচ্ছি না, এটা বাদ দিয়ে দেন, এটা খান, এটা করেন। জাস্ট এখানে যে ওষুধগুলো আছে, আমি আপনাদের ওষুধের কী কাজ সেগুলো বলে শোনাচ্ছি, এবং এই ওষুধের ডোজটা কেমন হওয়া উচিত অ্যাজ এ ফার্মাসিস্ট, আমার যেটা কাজ আমি সেটা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। মানে ডক্টরের ফাইন্ডিংস অনুযায়ী আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছি যে এখানে এই রোগীর জন্য এই মেডিসিনগুলা এই কাজ করে, এই ধরনের প্রেসক্রিপশন হওয়া উচিত। এখন এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে আমি ডক্টরের থেকে বেশি বুঝি কিনা, বা আসলে বিষয়টা তা না। ফার্মাসিস্টের কাজই হলো, যদি ডক্টর যে প্রেসক্রিপশনটা লিখে থাকে, এই প্রেসক্রিপশনের মধ্যে কোনো ডোজের হেরফের আছে কিনা, বা কোনো ওষুধের রিয়াকশন আছে কিনা, বা কোনো ডোজ ওভারডোজে হয়ে গেছে কিনা, বা কোনো কমপ্লেক্স মেডিকেশন হয়েছে কিনা, এগুলো দেখা। আমি আপনাদেরকে দেখে সেই পরামর্শগুলোই দিচ্ছি। আশা করি আপনারা আমার এই পরামর্শ থেকে উপকৃত হবেন। যদি আমার কোনো ভুল পরামর্শ হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই শুধরে নিব। আর ধারাবাহিকভাবে আমার এই প্রেসক্রিপশনগুলোর আপনারা দেখতে থাকেন। আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন, এবং আপনাদের বাচ্চাদের কোন কোন সমস্যা হলে ডক্টর কোন মেডিসিন দিলে কি নিয়মে কি খাওয়াতে হবে, আপনারা একদম একটা স্পষ্ট ধারণা পাবেন। আর আজ এ পর্যন্তই এই প্রেসক্রিপশন সম্বন্ধে আলোচনা। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওষুধের যথাযথ ব্যবহার নিশ্চিত করুন। ভালো মানের ওষুধ খান, সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, ওষুধ কিন্তু শুধু রোগ সারায় না, অন্য রোগের কারণও বটে। অতএব যথাযথ নিয়ম মেনে ওষুধ খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।